বব ডিলেন হলেন আমেরিকার বাউল, আমেরিকার অচিন পাখি, আমেরিকান বীরভূম। 140 তলা বাড়ির উপর দাঁড়িয়ে বব ডিলেন গান গাইছেন, যে বাড়িটা ওরা পুড়িয়ে দিয়েছে। সারা পৃথিবীতে বব ডিলেন যতগুলি গানের বাড়ি বানিয়েছেন তার একটাও করেনি। বাংলাতে তিনি মাত্র 2টি গানের বাড়ি বানিয়েছেন, একটি পুরনো দাস বাউল, অপরটি কবির সুমন। আমাদের সময় বাবা কাকারা বলতেন আমাদের পৃথিবীতে একটি স্বর্গ রাজ্য তৈরি হবে, যেখানে সবাই খেলতে পারবে, হাসতে পারবে, মা এবং স্ত্রীকে জানলার রড ধরে দাঁড়িয়ে থাকতে হবে না। ছেলে ফিরবে ইরাক থেকে, ছেলে ফিরবে ভিয়েতনাম থেকে, ছেলে ফিরবে কম্বোডিয়া থেকে, মায়েদের চোখে জল দেখতে হবে না। আমার রক্তে বব ডিলেন, তোমার রক্তে বব ডিলেন, সবার রক্তে বব ডিলেন, গাইছে গান বব ডিলেন, গাইছে গান বব ডিলেন, আমেরিকার জুলফি ধরে মারছে টান বব ডিলেন, গালে আমার গালে তোমার মারছে চর বব ডিলেন। আমেরিকা যত ঘর চালায়, আমেরিকা যত বোমা ফাটায়, আমেরিকা যত ভিয়েতনাম গগনে গগনে তত ডিলেন, আমেরিকা খেতে দেয়নি ভাত, আমেরিকা আফগানিস্তান বানাতে চেয়েছে সারা পৃথিবীময়। চল রে চল রে চল, ডিলেন আমার মনের জোর, ডিলেন আমার মনের বল, ডিলেন আমার শরীরের বাঘ, চল রে চল রে চল। আমাদের সময় বাবা কাকারা বলতেন আমাদের পৃথিবীতে একটি স্বর্গ রাজ্য তৈরি হবে, যেখানে বাবাদের থানায় গিয়ে বসে থাকতে হবে না, ছেলের রক্তমাখা জামা দেখে ছেলেকে শনাক্ত করতে হবে না। আমরা চাইনি স্বর্গ, আমরা চেয়েছি রুটি, আমরা চেয়েছি দুমুঠো ভাত। আমেরিকার যত টাকা আছে তাতে 10টা ইথিওপিয়াকে খাওয়ানো যায়। কবে এরা আসবে আফ্রিকায়? কবে আফ্রিকার গরিবদের হাতে হ্যামবার্গার দিয়ে বলবে এনা তোমরা খাও, আমাদের অনেক আছে? কবে চীন, জাপান, নেপাল, বাংলাদেশ এসে বলবে নাও গাড়ি, বাড়ি, কম্পিউটার, ল্যাপটপ সব তোমরা নাও, আমাদের প্রতিটি ঘরে 10টি করে আছে? কবে ভারতের বড় লোকরা বাড়ির ছাদে হেলিপ্যাড না বানিয়ে হাসপাতাল বানাবে? কবে সবাই সমান হবে? কবে? আরে ছোপ, কে কি চায় সবাই সমান হোক, আমরা একসঙ্গে খেতে বসি। গাইছে গান পুরনো দাস, গাইছে গান বব ডিলেন, শূন্য হাত পেতে রেখেছি ভরিয়ে দাও বব ডিলেন, তোমাকে আমরা ঠাকুর করে পাড়ায় পাড়ায় দাঙ্গা ভুলে, তোমাকে আমরা গলায় করে বাঙালি করে নিলাম বব ডিলেন, বব ডিলেন। আমেরিকা খেতে দেয়নি ভাত, আমেরিকা আফগানিস্তান বানাতে চেয়েছে সারা পৃথিবীময়। চল রে চল রে চল, ডিলেন আমার মনের জোর, ডিলেন আমার মনের বল, ডিলেন আমার শরীরের বাঘ, চল রে চল রে চল। মিনেসোটায় বব ডিলেন নিজের স্কুলে গান গাওয়ার সুযোগ পাইনি, সবাই বলেছিল কি বাজে গলা ছেলেটার। তখন তিনি কফি হাউসে গিটার বাজাতেন এবং গান শোনাতেন, কেউ কেউ পয়সা দিত কিন্তু কেউ শুনত না। নিউ ইয়র্ক চলে এলেন বব ডিলেন, কবি অ্যালেন্স গিলবার্ট তাকে নিয়ে এলেন গ্রিনউইচ ভিলেজে। গ্রিনউইচ ভিলেজ তখন জমজমাট গুহা, যেন ঘুরিশাল প্যারিস। গান, কবিতা, কথা, ফিল্ম, মারিজুয়ানা নিয়ে নতুন চিন্তার আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরির উপর উঠে দাঁড়িয়ে বব ডিলেন গান গাইলেন উল্লিয়াপন ইন্ডিয়া গেম। সেই সময় তিনি তার বান্ধবীর মার কাছ থেকে সহানুভূতি পাবেন বলে বলেছিলেন তার 2 চোখে জন্ম থেকে অসুখ, বড় হয়ে তিনি অন্ধ হয়ে যাবেন। তার সেই যে বান্ধবীর কমিউনিস্ট মা তাকে যে অবিশ্বাস করেছিলেন সারা জীবন তাকে দ্যাট পিক বলে ডেকেছে। আহারে, আমার বান্ধবীর মা যদি আমাকে গরু বলে ডাকতো তাহলে কেমন লাগতো? গাইছে গান পুরনো দাস, গাইছে গান বব ডিলেন, শূন্য হাত পেতে রেখেছি ভরিয়ে দাও বব ডিলেন,
কৃষ্ণা কি ক্যারল নামে এক রমণীকে হত্যা করেন, শ্বেতাঙ্গ পুরুষ। জ্বলে উঠল নিউ ইয়র্ক, কালো ক্যারলের মৃত্যুকে নিয়ে বব ডিলন গান গাইলেন। ১৯৬৬ সালে বব ডিলন মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে আহত হন। কবি অ্যালেক্স গিলবার্ট তাকে কয়েক বাক্স বই উপহার দিয়ে আসেন তাড়াতাড়ি উঠে দাঁড়াবেন বলে। বব ডিলন এখন ঠাকুরদা, তিনি নিজেকে আধুনিক পৃথিবীর সবচেয়ে উচ্চ মানের ঠাকুরদা বলে মনে করেন। বব ডিলন এখন ঠাকুরদা, তার এখন ৯ জন নাতি নাতনি দেশে বিদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। চীন থেকে আর্জেন্টিনা, তিব্বত থেকে তাহিতি, মন্দাকিনী থেকে মিসিসিপি। গাইছে গান খ্যাপা সুমন, গাইছে গান দেশ ভারত, গাইছে গান পাকিস্তান, গাইছে গান বব ডিলন। ডিলন আমার মনের জোর, ডিলন আমার মনের বল, ডিলন আমার শরীরের বাদ, চল রে চল রে চল। ডিলন চলেছে আনতে জল, ডিলন চলেছে আনতে ধান, ডিলন চলেছে বৃষ্টি দাও, চল রে চল রে চল। ডিলন তোমার পাশের ঘরে, ডিলন তোমার পাড়ার রকে, ডিলন তোমার রোলিং স্টোন, চল রে চল রে চল। ডিলন তোমার এবং আমার, ডিলন হলো সেই আগুন এবং বরফ দুই, ডিলন জীবনে শোনেনি কারো বারণ, চল রে চল রে চল। ভালোবাসা রক্ত তার, চল রে চল রে চল, চল রে চল রে চল।